হ্যালো, আমি এখন আপনাদের আমাদের এলাকাটা দেখাবো কিভাবে বন্যায় কবলিত হয়েছে। আমরা অনেক ব্লেসড যে পানিটা অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে উঠেনি। এখন অ্যাকচুয়ালি আমরা মানে পানিতে এত বেশি আমাদের ক্ষতি হয়নি, মানে বাড়িতে উঠেনি। সো এজন্য নিজেকে অনেক ব্লেসড মনে করছি। অ্যান্ড আমাদের গ্রামের নাম হচ্ছে বাল্লা জগন্নাথপুর, যা হবিগঞ্জ জেলার ভিতরে পড়েছে। কিন্তু আমাদের বাড়ির আশেপাশে মানে পুরো পানিতে ভরপুর, চারিদিকে শুধু পানি আর পানি। মানে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, মানে খালি পায়ে যাওয়ার, হয়তো নৌকা লাগবে বা কোনো সোর্স লাগবে যাইতে। তো এই হচ্ছে আমাদের এরিয়া এবং বাড়ির আশপাশ প্রত্যেকটা। ওইদিকে আমি যাইতে পারি নাই, কিন্তু আমাদের পুরো বাড়িটা পানিতে মানে ঘেরা আছে। ওই একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি যেতে হলো মানে পানি ভেঙে যেতে হবে, পানিতে ভিজে যেতে হবে। সো দেখতে পারতেছেন কীরকম এখানে আমাদের কলার ভেলা নিয়ে আমাদের এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। সো আমরা একটু এলাকাটা ঘুরে দেখব, আমাদের একটু সাথে থাকুন, দয়া করে ধৈর্য ধরে। থ্যাংক ইউ। দেখছেন আমাদের বাড়ির সামনে সুন্দর পানি, এই পানি বুড়ে যেতে পারে। সরকারকে অনুরোধ করছি যে আমাদের সাহায্য করার জন্য। বহুত সাহায্য। এখন আমরা কোথায় গিয়ে উঠবো? আপনারা আপনাদের নৌকা নিয়ে প্লিজ আমাদের সামনে আসুন, না হলে আমরা আসতে পারবো না। কিভাবে আসবো? আমরা এখন কলার গাছের ভেলায় উঠে আমরা একটু ভ্রমণ করতে যাব। এই যে ভ্রমণ করতে যাব, এখানে আছে ফাল্গুনী রায়, সাবর্ণী রায় পলি, এইটা আছে কে, তোর নাম কি, অপূর্ব দাস, আর আমি হচ্ছি শিমলা রায় তন্নি। আমরা এখন কলার ভেলায় উঠবো। দেখো চতুর্দিকে শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি। ভেরি গ্রেট রিপোর্টার বলুন। হ্যাঁ, আমি বলতেছি আমি সাবর্ণী রায় পলি, আমি ভেলার কাঠি নিয়ে উনি এখন নৌকা বাইবেন, তো কালারি ধরবে উনি এখন, কালারি ধরতেছি। কালারি এভাবে ধরে না, কালারি তো গাছের এই কলার ভেলায় আগায় গিয়ে ধরতে হয়, কালারি ধরতে হবে। আচ্ছা, তুমি তো আমাকে শিখিয়ে দিতে হবে। এই যে উনি হচ্ছে আমাদের সুজন মাঝি, এই যে সুজন মাঝি, উনি আমাদের কাছ থেকে পয়সা নেন না, যদি আমাদের কাছে উনি আমাদের কানের শোনা নেয়। তোমার তুলিটা পুরো ডুবি যাব কি পুরা, এমন ডুবু ডুবু অবস্থা। ও আমার বন্ধু গো, মানুষের সমান কচু গাছগুলো কোথায় হাবুডুবু খাচ্ছে, পানির নিচে ডুবে যাচ্ছে। ভয় হচ্ছে যদি আমার হাত থেকে মোবাইলটা পড়ে যায় তাহলে আমার জানটাই চলে যাবে। মোবাইলটা যদি পড়ে যায় আমি খুব খুশি হব। আমরা এখন কোথায় যাব? আমরা এখন যাব চায়ের বাড়ির তলে। ও, আমরা এখন যাব চায়ের বাড়ির তলে যাব। ছাওয়ের বাড়ির তলে যাব। আমরা এখন ছাওয়ের বাড়ির তলে যাব গাইস। এই দুই ভাই ঢুকি যার জংলা ভাই পুরা। এই ঘুরা, এই আমরা চায়ের বাড়ির তলে যাই দে না, সার্ভার তলে যাম। ডুবে যাচ্ছে তো। এটা হচ্ছে আমাদের কাচ্চার বাড়ির তল। এই বেড়ার পিছনে আছে কাচ্চার বাড়ির পুষ্কুনি আছে। তুই হিন্দি দিয়ে এই ডাস্টবিনের মধ্যে চলে যাচ্ছে। আমাদের বাড়িটা দেখতে চাও? আমাদের বাড়িটা হচ্ছে বিখ্যাত। কই বাড়িটা? হ্যাঁ, এই বাড়িটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে বিখ্যাত মাস্টার বাড়ি। রিপোর্টিং একটু করি। আচ্ছা, রিপোর্টিং করো। আলিয়া মোবাইলটা ফালাইছ না, ফালাইলে তোরা এখন যদি মোবাইলটা পড়ে যায় আমি খুব খুশি হব। হ্যাঁ, এটা ছোটনের থেকে ওইটা দামি, এই দামি মোবাইল, এটা বুঝতে পারছেন আপনারা? তোমরা যেটা করো না নি আসলে এইটা হচ্ছে বাঁশ গাছ, বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে। ওই তুমি আমাকে গুতা দিয়ে মেরে ফেলছো মাঝি। মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার সুলক বলার কাজলা দিদি কই। কিতা দাঁড়াবে পথের ধারে নেবুর তলে তুকাই তুকাই জুনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না। এটা হচ্ছে মাগো যাবে ফুলের কাছে কাজলা দিদি কই। সুলক বলার
এই দে ও এমনে দে এ এটা হচ্ছে আমাদের মাধব স্যার হ্যালো ফ্রেন্ডস নাও উই আর ইন ছাওয়ের বাড়ির তল so now we are turning we are going to our way. এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি এটা হচ্ছে ছাওয়ের বাড়ি আর আমরা আছি তলে সামনেই দেখো সড়কটা মেইন সড়কেও পানি আছে অল্প অল্প হাঁটু পানির মতো so we are visiting our areas এটা হচ্ছে আমাদের বিস্কি মাঝি নাম ফাল্গুনী রায় আর উনি হচ্ছেন আমাদের সুজন মাঝি ওরফে অপূর্ব দাস আর উনি হচ্ছেন আমাদের কালারিওয়ালা ও মা গো মানে গুতা দিয়ে মারিছে এটা হচ্ছে কালারিওয়ালা নাম সাবর্ণী রায় পলি ওনাকে আপনারা যদি অন্য কোনো কালারে ধরতে চান তাহলে ফেসবুকে ওনাকে ফলো করতে পারেন ফেসবুকের আইডি হচ্ছে সাবর্ণী রায় পলি ওকে যদিও ওনার পেমেন্ট লাগে না এটা হচ্ছে মুক্তা গাছ জানি না আপনার জন্য এটা হচ্ছে কামরাঙা গাছ দেখবে আপনার গাছ নিবে স্বাদ হয়েছে না হালকা মোটা ইয়া এটকে গেছে আমাদের তবে আমাদের কলার ভেলাটা এটকে গেছে জালের ভিতরে দেখি ফুল বেলি ফুল সুন্দর এলাকা গুতা গুতা দিস না গো ইয় ফুলবো আমার গুতায় রাখেন না তাড়াতাড়ি যাবে অত দেরি হয় এখানে এখন ডুবে যাচ্ছে কেন আমি তো কিছু বুঝতে পারছি সুজন একটু বস থাকো বইয়া করছ না তোর ওখানে আলু উবাই উবাই বড়টা বেশি দাও ব্যাগ ধরো এমনি কালারি ধরো এই বড় লোক দেখে আসি কেন বড় লোক কিছু তোরা ছোট ছোট লোক গিয়ে বাইরে গিয়ে লাগি রে আচ্ছা এখন টাটা এটা হচ্ছে আমাদের মালদার গোষ্ঠী এটা মালদার গোষ্ঠীর বাড়ি মালদার গোষ্ঠীর পুকুর এখন পদঘাট পুকুর সব এক হয়ে গিয়েছে রেখে দিব কারণ আমার মোবাইলটা অনেক সেফে রাখতে হবে এখন আমরা ডেঞ্জার জোনে চলে আসছি কিছু ছবি তুলবো সো টাটা